নমস্কার, রাসবিহারী শৈলশিখের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। আমাদের আজকের নাটক তঞ্চক প্রবঞ্চক, মূল গল্প সুকুমার রায়, নাট্যরূপ কমলেশ্বর মুখোপাধ্যায় এবং পদ্মনাভ দাশগুপ্ত, আবহ সুদীপ্ত ঘোষ। শুরু করছি নাটক তঞ্চক প্রবঞ্চক। দেশের স্বাস্থ্য বিপর্যস্ত, লেখাপড়ায় ছুটি, রাজার ধর্ম সেনানিবেশ, দাবার বোর্ডের গুটি, মরণ ফোন বিজ্ঞাপনে তেলা মাথায় তেল এদিকে। নন্দ পাড়ার গন্ধ গোলাপ না শুকলে পথের ধারে হেথায় হোথায় তঞ্চকতার স্কুল, হিতোপদেশ করছেছ যে ড্যাম এপ্রিল ফুল, সাত কোটি সাত সত্যি বলে তিন কোটিদের ধরি কম্প্রোমাইজ, নইলে খ্যাপা গলায় কলসি দড়ি। হেথায় রাজার ছায়ায় যে ভাই সাত খুন তার নাম, তাল কাটলেই দশ ঘা চাবুক তিন শত তুড়িলা, দীপান্তরে চুষে খাবে লক্ষ পিপিলিকা, তাই করে নাম সংকীর্তন লাগে জয়। মহারাজ অস্থির মতি অগতির গতিপথ, আর তার পাশে খাড়া মন্থর গতি অমাত্য অধিরথ। তোর পাশাপাশি কি অস্ত হাসি সেনাপতি ফণিকেতু, বলরাজা বাহা বাহা দেশকাল, বেঁচে থাকো মাথা বুঝি, সববার এলো বুঝি খবর বিলাসী, মন্ত্রামাসি দুই মলের সেতু, তার অট্টহাসি কি ঠাসা ঠাসি রাহু আর ধূমকেতু, ফিস ফিস গুজ গুজ কে বাবুজি কে অবুজ, সবটাই ধাপ ধাপ ঘুরবুজ, এ কথা সর্তানে কি কথা আর কি বা মানে, সবাই দে তো হাসি সত্তর, জেগে থাকুন জাগিয়ে রাখুন। রানী ছলা তলা চর্বির দলা রঞ্জন পটিয়সী, নর্তকী নারী বকুল বাহারি যামিনীর কোলে শশী, আমি মানি রানী আমি সব জানি,
তোর শয়তানি ঘটাবো। মোর চোখে জল, কি বলবি বল? আমিও জামিনি, আমিও জামিনি কমলে কামিনি, রাজা ভবানী দুঃখের জল মোছাবো। তার পাশে ভবি রাজসভা কবি মাতাল দণ্ডপানি, অনর্থ যার খালি কোষাগার, মিস্টার আনিমান। কবিতা কবিতা কোথায়? সবটাই ধোঁয়া, বাসি মালপোয়া। বলেশ্বর কোষাগার ফাঁকা, ক্রেডিটের চাকা বন বন, চই টাকা কই? আরো আরে ঘুম, মিষ্টি কুটু গাইতার গুণগান, আফিমের ঘরে মসনদে চড়ে মহারাজ মহিয়ান। আজ রাজা অনুযোগ অভিযোগ শুনবেন, কার তাকে কত চুল মন দিয়ে গুনবেন, তারপরে তুলে হয় গর্জন মস্ত, বলবেন তারা কি ব্যস্ত সমস্ত, তারপরে দুই নাকে টেনে নিয়ে নসি, বলবেন সব ব্যাটা একান্ত দোষী, তারপরে সুনানির হাজারটা ঘুরপা। অবশ্যই নিদ্রা বিচার চলে যা। তারপরে কমিশন ফাইলে চক্কর, কে নেবে হুলিগেনদের সাথে টক্কর? শাসার জনতার দাবি আর কান্না, কে বা ভাঙাবে ঘুম চিৎকারে আর না? একটা শুধু অনুরোধ, একটু মোবাইল পয়েন্ট গুলো সাইলেন্ট করুন, আমাদের ডায়লগ বলতে খুব অসুবিধা হয়, কনসেন্ট্রেশন চলে যায়। বলে যাও নির্ভয়, ভেঙে দেবো সংশয়, গার কত ক্ষতি হয় বলে যাও, আরে বলে যাও কি অভাব? মহারাজ কচি কচি দুধ কচি ডাব ডাব কচি ডাব কচি ডাবে কি লাভ? মহারাজ নদুর পুষ্ট হতো তাই নিয়ে দুর্গতি, ওই ঝুল ছিল গাছে বেশ চড়ে দিল তাই ক্লেশ, করুন একটা গতি আমার আর নরগতি। সে কি এত দুর্নীতি? লোভ পড়ো ধন প্রতি, তার উপরে আবার ডাবে হাত, আশা চিঠির ঘাত পাশিতে। আচ্ছা আয়া একটু ভাবি, তাড়াতাড়ি করো ভাবি, হোকরাজি পান্তর কিংবা হাজতবাস ছাড়া পাবে 2080-তে। এই সিপাহি না সত্তর, হাতে কাল ভোর ভোর খুলে দেখো সব্বার ঝোলাটা, কিন্তু কে খুঁজে পায়? যদি না বেঁচে নিজে খায়, যদি হয় বড় তার নোলাটা। তবে সবে হাঁ করো, এদের কার কার নোলা বড়, এটা বেশ তদন্ত কমিটি করো। এই দুর্গন্ধ মুখ বন্ধ, শাট আপ, নেক্সট। মহারাজ মহারাজ বড় দুঃখ, ছেলেটার ঘোর অসুখ, উপায় কি নেই সারাবার? বৈদ্য করে নাকি কেবলই কাজেতে ভাগি, মেডিসিনে সারে নাকি? আচ্ছা আগে বলো কি বা ব্যাধি? জ্বর জ্বালা ইত্যাদি। যার বুকে দাও মো সর্বাগ্যে সেই শাসন, তারপরে কুলো পেটা সে যেই হোক কেউ পেটা, তারপর করধারণ মুক্ত, দাওয়াই কি বড় উপযুক্ত, বেঁচে থেকে মরা সাত কার্গ, দাওয়াই যে বড়ই মহার্গ। চটকলে গেছে কাজ মহারাজ, পাতে নেই ভাত আর সুক্ত, কেমনে কেমনে ধারণ করি মুক্ত? ওষুধ অপর্থ তবু অনর্থ, খেতে পেলে শুতে চায় মহারাজ, বড় দায় কোষাগার অসহায় খুটে খায়। রাজারাজ ছত্রপতি দান ছত্রে নেই মতি, তুই কর তোর গতি রাজু ভাই। ঠিক তাই ঠিক তাই হে কর্ণধার, অতি বড় আশা করে এসে কি তোমার দরে ফিরাই দিও না মরে আর। বলে ফেলাও দাবিটা কি? আমাদান চাবিকাঠি হাতে আছে যত রকমারি, মহারাজ মনো ঝকুমারি, হাতে হাতে নেই কাজ শুধুই সৈন্য সাজ, শুধুই সৈন্য সাজ মহারাজ। কেনই বা তোর ফোর অপরাধ কি বা তোর? ক্রেডিট কার্ডে তে ফাঁকি, মাসে টুকি টাকি উড়ে যায় প্রাণ পাখি, শুনলে ওদের জুড়ি জানি। না না তো বটে অন্যায় ভারী, কর্যতে মিটিয়ে তা নইলে না পি দিয়ে কয়েক করবো তোকে তোরা, যতই অশ্রু তুই ঝরা। মোহর থাকলে ঘরে দিতাম তা জোর করে, এই মাসটা এই মাসটা মুকু কি হয় এই না? ও কথাও কয় না, ও কথাও কয় না, ক্রেডিট মুকু হয় না, বিলম্ব হয় না। এইবারে জমে যাবে পালা রাজসিক বুদ্ধিতে তালা, বেলবাড়ি মিথ্যে স্তূপ ভেঙে পড়ে হবে নিশ্চুপ, সত্যির চোখে বেঁধে ঢুলি সে আনে কোলাকুলি, কারণ কারণ
মরণ মরণ বান হাতে কঞ্চক এসেছে, কঞ্চক এসেছে, কঞ্চক এসেছে, মরণ ভোলাই দিতে এবার কঞ্চক এসেছে, কঞ্চক এসেছে, কঞ্চক এসেছে, কঞ্চক। পঞ্চকতা স্কুলে সে যে স্নাতক হয়ে এসে, স্নাতক হয়ে এসে, স্নাতক হয়ে এসে, স্নাতক হয়ে সত্যি আর মিথ্যে ভুলে জাতক হয়ে এসে, জাতক হয়ে এসে। পেন্ডা মহারাজ, আমি যুবা তরতাজ, অভিযোগ অনুযোগ কিছু নাই, আছি বেশ, মিনতি আছিল এক, নির্ভয় করি বেশ। দিলাম অনুমতি, এবার শুনে কি মিনতি করো বেশ। ঘরেতে জটে না ভাত, তুমি অনাথের নাথ, মহারাজ কাজ চাই পাকাতাই, আটশোয়া সজ্জায় ঘুম ধরে মজ্জায়, অসহ্য ঘরে শুয়ে থাকাটাই। ঠিক আছে ঠিক আছে, বলি মগন সরুন না ভাত, আছে কোন যোগ্যতা শুনি তাই। তঞ্চকতায় তীক্ষ্ণ অতি দুনিয়া নরপতি, চৌর্যে মো জুড়ি মেলা ভাত, দুর্বুদ্ধিতে করি বাজি ভাত। তবে হবে নাকি মোলাকাত দুজনে, মানে আমার এই সেরা বলে দুজনে? তবে হয়ে যাক মোলাকাত, ওর সাথে সাক্ষাৎ এখন। আমি রাজা অধিপতি, বুদ্ধের গেরামতি, আগে তুমি এমনটা দেখনি, বলতে নেই কলাজ, বহু লোক ঠকিয়ে, কত ভুল বকিয়ে, এই চুল পাকিয়ে, আর চোখে তাকিয়ে বলছি যে মহারাজ আমি আজ, আর আমাকে ঠকাবি তুই, ঠকালেই দেব ভুই। ভিগা তুই, ভিগা তুই নিশ্চয়। যথার্থ মহারাজ, শুরু তবে করি কাজ, পারবো না এই সুযোগ ছাড়িতে, তবে মুশকিল বড়, যদি মনে কৃপা করো যন্ত্র জোড়া আছে মোর বাড়িতে। সবই ছুটে যাও তোরা, নিয়ে এসো যন্ত্র জোড়া, বিলম্বে ঘর খুঁদি রাজা অস্থির মূর্তি জন্মন্ত। রাজা কে? রাজার দয়ার দিন, তাই করি দাখিল, গাঁটে গাঁটে ব্যথা আজ মহারাজ, আসছিল রাজপথে ভিড় ঠেলে কোনো মতে ঘোড়া খাটা চুটি সরে দিল ঘুমি, ঘোড়া পায়ে, ঘোড়া পায়ে ছোটা দায় মহারাজ। তবে কি উপায় বলো অধীর? উপায় একটা আছে, আছে, তবেই কষ্ট পাচ্ছে। বাজে পুরো ভাগে হস্তি যায়, হস্তি অশ্ব পিচু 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 পদম প্রজে পদাতি জন্য কিচু কিচু জন্য জোড়া ভেলকি দেখা চক্রা খড়া। হাফ রাজস্ব তাতেই যাবে, যতক্ষণে যন্ত্র পাবে ততক্ষণে পতুর রাজা, হারলে খেলায় কে দেয় সাজা? কথাটা নয় মিথ্যে মোটে, হত থেকে সব আকার জোটে। মানে আমার মন্ত্রী আমি বুঝি, বুদ্ধি দিয়ে সঙ্গে জুজি। তুই কোটাকার আগাতে ঘাস, আর তুমি মেতে গতর পাকা। বকুল দুটো নকুল দেনা, দাও তো দেখি আজ কি এসে আনা। যতীন কেন রাজা মশাই, আগাতে তো গাবিতে খাস। বকুল বাহার দিনের বেলা, শুকনো ফুলের বাসি ঢেলা। বলেছিস চোখের বালি, মক্কিরানির কেরোস্তানি। থামবি, আমি করব ফেন, এইটা কি দেশের পার্লামেন্ট? আচ্ছা ইয়ে দণ্ডবাণী, তোমার মত মত মানে মত মত বিশ্ব মাতাল বাঁধা গর বুদ্ধি বুদ্ধি বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি দেবে মন্ত্রাদি চৈতম্বুর কলার কাজি। আ বলো যা চক্ষু শুন, আমার পাচার ফোঁটা শুন। কুল কুল বুঝি, রাজা যদি হন সহায় বলতে পারি অভিপ্রায়। বল না খোকা, লজ্জা কি, মানে গণতন্ত্রে তো যদি একখান ঘোড়া জোটে, যদি একখান ঘোড়া জোটে পথের ক্লান্তি নাই কমতে, ঘোড়ায় তুলে যন্ত্র দুটো, ঝড়ের আগায় খড়ের দুটো, আসবো ফিরে ফের ও বেলা, আধার হলেই জাদুর খেলা। তোরে তোরে কি আছিস তোরা, নিয়ায় তেজি ঘোড়া, তারপরে দেখি ছোড়া এ বুদ্ধি আন করা। মহারাজ তোমার মায়ার প্রাণ, তোমা পায়ে রেখে যাই আমার এই অভিমান, মহারাজ চলি আজ, গুড বাই। বাই গুড বাই, বাই
গুড বাই। রাজা বলে কোথা বাড়ি, ঘোড়া যাবে কদ্দূর? তঞ্চক ভেসে চলে হাওয়ার সমুদ্র। শেষ বেশ তঞ্চক হাটে এসে থামল। নৃপতির ভাগ্যেও অমা নিশা নাও, চলো তার ভরা হা কেনা বেচা স্বর্গ। তঞ্চক সুতা বসে সিঙা ফোকে পেটে ঢোল, বেচা কে কেনা বেচা দাও হাতে মিলামে, বাজারের চেনা রব কি সস্তা কি দামে, অবাহ তো সব পায় তঞ্চক মধ্যে হাতে তার পণ্য চারিদিকে খদ্দে। যমুনার তীর ঘেঁষে কোঠাতার আগ্রা বেচতে এনেছি ঘোড়া, চালা কর তাগড়া। আমি দশ দেব ঘোড়া নেব তুড়িতে, দশ হাজার এক, দশ হাজার দুই, ঘোড়া টানা দাও মোরে রফা কর কুড়িতে, কুড়ি হাজার এক, কুড়ি হাজার পঁচিশ হাজার মুদ্রা দিতে রাজি আছি আমরা, পঁচিশ হাজার এক, পঁচিশ হাজার দুই। আমি কি পানের জলে ভেসে এসে হুঁকো খাই? না না, ত্রিশ হাজার মুদ্রা ঘোড়া নেবো চিপ নাই, তিরিশ হাজার এক নেই, তিরিশ হাজার দুই তাও নেই, তিরিশ হাজার তিন তিন এই নিন দিন, তিরিশ হাজার শুনে নির্বাক সব লোক, তাহলে নেন ইয়ে আরবি ঘোড়া লাগাম তোমারই হোক। ত্রিশ হাজার মুদ্রা কেড়ে যাবে বারো মাস, রাজা পাবে কাঁদি কলাই আর উঠবে না বিশ্বাস। ত্রিশ হাজার মুদ্রায় কেড়ে যাবে বারো মাস,
রাজা পাবে কাঁদি কলা আর উঠবে না বিশ্বাস তাকে পেলে নিঃশোকে ফাঁকানো দীক্ষা তুমি রাজা হাতে খড়ি তোমারই তো শিক্ষা রাজা হাতে খড়ি তোমারই তো দেখি দেখি
কাঁঠালের বর্ণ। আজ থেকে আমি তুই এগায়ের পড়শি, দুধে ভাতে সবাই হেরে গেছে দোষী। ভেঙ্কিম খেলকি, এত শত মাইনে এত ধন কি বা করি, তাই ভেবে পাইনে। এ ধর আমার নয়, এদেশের সকলে জমা ছিল রাজকোষে কুবেরের দখল। ছল করে নরপতি যে ধরনের ঠিকাদার হরণ করেছি তা বুদ্ধি ক্ষুরধা। ধনরাশি জনতা তেজারতে জমবে, তবেই না আমাদের দুর্গতি কমবে। কিন্তু যে রাজরস দাবন হলে চলবে, তাতে কি আমাদের কদিন চলবে? তদুপরি অন্যায় হল চৌর্য, মিথ্যে শান্তিকারে বাড়াই শৌর্য। তদুপরি অন্যায় হরণ চৌর্য। আরে না রে তুষু, বদলটা আমরাই আনবো। রাজার ঘুঘুর বাসা ঢিল মেরে ভাঙ, দেশে দশে মিলে মোরা ভাগ করে বাঁচিয়া, সুখে দুঃখে সবাই ভাগ করে বাঁচিয়া। বদনাম করো কেন, তঞ্চক মহাজ্ঞান, তবেই না রাজদণ্ড লুটেছে। হক কথা, একদম হক কথা বলেছে, সবাই মিয়া ফুলেছে, সকলের মুখে হাসি ফুটেছে। তঞ্চক বড় ভয় জননী তো নিশ্চয়ই, তবেই না রাজদণ্ড লুটেছে। কিন্তু এ ধনের অধিকার আমাদের আছে কি? লড়াইতে করি দেশ, চৌর্যে বাঁচে কি? তবু এই ধনরাশি ঘোচাবে সর্বনাশী, গরিবি অপুষ্টি তাই মনে তুষ্টি। অশিক্ষা মহামারী সইতে কি এর বাড়ি? ফি বছর বর্ষায় চালাখানি ফর্সা, পেয়াদায় পাকড়ায় রেগুলার হাকড়ায়, ফুলবাজি পদ্য সয়তে সে অদ্য, চোর আর ডাকাতেতে লুটে পুটে বলছে, তাদের আলোয় নাকি গ্রহ তারা জ্বলছে। তারপর তারপর মহাজনী করছা শুল্কের তরজা, এইবারে বন্ধ তাতে নেই স্পন্দ। আপোষ করবে যত দান খয়রাতি তত চলবে, যে জন হে অনুগত লড়াকু মনটা তার গলবে। তারপর একদিন এই রাজকোষ দান ধ্যান সব শেষ, সেদিন ভিকারি সব রসাতলে চলে যাবে দেশ। টুসু বড় নির্বো হোক রাজা দস্যী, প্রজার বুদ্ধি বলে রাজবুদ্ধি নস্যী। কর সবে উৎসব ফুর্তি বন্যা, রাজকোষ ফাঁকা করে দেশ গড় ধন্যা। ঠিক, রাজকোষ ফাঁকা করে দেশ গড় ধন্যা। সবাই সমান সবাই সুখী, সোনার ধানে বুনবো ক্ষেত, সবাই রাজা মজুর কলে, এই আমাদের অভিপ্রেত। সবাই সমান সবাই সুখী, সোনার ধানে বুনবো ক্ষেত, সবাই রাজা মজুর কলে, এই আমাদের অভিপ্রেত। সবাই সুখী সুখী মজা, তাই না হলে দেশ কি ভাই? সবাই জানো জ্ঞানীর আলো, পড়াশুনোর জুড়ি নাই। সবাই সুখাম সুখী মজা, তাই না হলে দেশ কি ভাই? সবাই জানো জ্ঞানীর আলো, পড়াশুনোর জুড়ি নাই। সভাসদের ভ্রুকুঞ্চনে রাজা ভাবেন ভবিষ্যৎ, এমন ধারা চললে পরে হোঁচট খাবে রাজরথ। তোমরা হয়েছে যত মুখ পড়া জনদ্র
বিচার বুদ্ধি কে সরাই তবু সর্বগটে ঢাকা যায় লজ্জাও করে না কোমটে প্রত্যেকে সব আমারই কপালে জোটে আমাদের কি মাতর আপনাকে করে দোষ রাজকোষ নিয়ে গেল ছেড়ে দে তুই যদি বুদ্ধি ধরে নিষেধ করি দি না মরি রাজন্য পারিত পুরো ধেরে ধেরে নয় কচ্ছি যদিও বানিয়ে গেছে চুরের ঠিকানা আছে মোর কাছে সৈন্য পাঠাবো তোরা পঞ্চম চাপে ধরা রাজার সাথে বস করা চোট দিয়ে আমার বিচারে নাই কাজ প্রচারে জানা জানি গানা করি হয়তো খয়রানি আরে আমার বুদ্ধির খ্যাতি মান্য করে গোটা জাতি এসব ধুলোয় তুমি লোটাবে ক্ষমতার লোক কষ্ট সে করা রস দেখিয়ে করবো বস আরে ঘোড়াটা জোতাও তন্মধ্যে দর্জনে ঘোড়া কেঁপে উঠলো ফকির বসতি পারে পরিত্রাহি ছুটলো সবসৎ পরমেশ্বরের মুন্ড ছেদ সে লক্ষ্যে রাজা ছোটে নৃপতির বাড়ি যে রাজা খোঁজে ঠিকানা স্পাই খোঁজে দেশ ডা স্যাটেলাইটের ছবি ঘেঁটে ঘুটে একসাথে শেষমেশ দিশা পেয়ে রাজা নাচে ট্যাঙ্গো স্পাই ভাবে ছোড়াটার ভবলীলা সাঙ্গ রাজরথ এসে থামে মত মুখে নাগরিক সবাই সালাম থাকে রস্ত চতুর্দিক জনতার স্বর্গ নিরাদ ঢক্কা টুসু ভাবে আজ বুঝি সব্বাই অক্কা টুসুকে অভয় দিয়ে শলা পরামর্শ করবেন আপনি প্রতি কেশাগ্র স্পর্শ টুসু বয়ানে ওটা ভাত হাড়ি তঞ্চক বলে টুসু স্ফটিক আছে বাড়িতে টুসু বয়ানে স্ফটিকের খণ্ড খেলা মাত রেখে কয় ফুটুক দুদণ্ড রাজা ভাঙে দরজা পদাঘাতে সত্য রান্না নজর কারে শুনশান চত্বর শুনশান চত্বর শুনশান চত্বর শুনশান এটাতে কি অনর্থ ক্রিস্টাল কুকিং আমাকে টপকে দেবানিল কুকিং মহারাজ নমস্কার অধমের আবিষ্কার পরীক্ষা নিরীক্ষা করি তাই তো তোমার ধন হলি হরিস কি হরি খান স্ফটিকেতে চাপিয়ে কালিয়া কলকাতা রেলে উঠেছে যে হাঁপিয়ে আগুন না চালিয়ে উনুনে না চাপিয়ে দিব্যি রাতিশ ভাত আছে তবে নির্ঘাত জাদু এক জাদু আছে মন্ত্র আছে শিখেছি গুরুর কাছে বলে দিতে পারি পেলে মুদ্রা সদু এখানে যাবে শুনছো
সূর্য পশ্চিমে গেলে দুটি গাড়িতে ঝেলে খেলে তিন দিক বাজি দেখে কার সেজি রান্নার ভোজবাজি জমবে কালিয়াবা কোরমা পটলের দোরমা বিরিয়ানি পাতুরি পার্সেল চাকুরি মাথা কাটা দই আর রসাতের কই কাস্তা চিড়ে ভাজা সস্তা তিরে খাজা গ্যাসের নিম্নচাপ কমবে ইয়ো জিও থ্যাংক ইউ বাহ বাহ শক্ত দাঁতের গোড়া সম্বর দই বড়া পান্তুয়া মনোহরা চেরে পুটে চৌপার রন্ধন দালোয়া এই যে একটা মোটর তবে এই আরে কতদিন ভাই
কবির বড়া সই সিঙ্গি মাছের ঝোল কিন্তু স্ফটিক যেমন তেমন নড়ে না এক রত্তি বোঝেন রাজা স্ফটিক মিছে ঠকবাজিটাই সত্যি সভাসদের দল খেপে যায় আগুন পেটে ভস্য সকাল থেকে উপবাসী নেই তো জলস্পর্শ হাওয়া খাওয়া বড় ক্ষতি মধুমেহ রোগীতে আশা ছিল ভয় যাবে দমিয়ে কবজে বৃথা তুলি উৎকর রাজা মহাভণ্ড বৃথায় খসালো ধন ঘোর অপগণ্ড ফিটকিরি দিয়ে নাকি রান্নার তর্জন মিছে কথার মায়া জানে মজালে জীবন ভোগ আন্ধিক করে যায় বেলফুল মধ্যে খানা পিনা নাহি লেখা কপালেতে আতে তবে এবারেও ঠকালো মোরে ফটিক সৌদা করে এবারেও উদ্ধিতে হারালো তোরে তোরে কে আছিস তাড়াতাড়ি ন্যায় তরবারি চকচকে শক্ত ধারালো পেটে লাথি যে বাহায় এত ঘোর অন্যায় আমি এক উপবাসী মহারাজ মন দিয়ে বই খুলে ঠকে দে এর স্কুলে অধ্যাপনার আমি করি কাজ দুষ্ট হেতঞ্চক খুচরো প্রবঞ্চক তোর আর বিস্তার রাখি আজ জল্পনা ছুটি কেউ কানে মন্তর কেউ শুধু ইনপুট বকুলের সাথে অধিরত করে ফন্দি মহারানী ফণিকেতু মাতালের সন্ধি ওদিকেতে আনি মানি মন্থরা জুটেছে রাজা নেই অতএব ফন্ডা যে ফুটেছে কুচক্রি কুরকুরে ঘেমে নে আস্ত ক্ষমতা ফসকে যায় তাই শশঙ্কাত কার ঘরে পিণ্ডিটা চাপানোই ব্যস্ত অসহ্য বিরক্তি মেচিনি গেট লস্ট ওল্ডি জানি নেই নেই কোনো উত্তর রাজা যেন জীবে বজা তঞ্চক খাম চায় রাজসাজ কষে গিয়ে সেজে উঠে গম চায় হদার রমে তঞ্চক ভুল মেরে ঠকালো অবশ্য তঞ্চক যেতে যেতে তকালো এতই যদি খুরোধার ওই মোটকার মগজে কি করে ঠকায় ওকে খুজুট সহজে হা মহারাজ করেছেন ভুল তো চলেছেন চালটি হয়ে গেছে উল্টো তঞ্চক এ বিপাদি আজ গুপি কার সাথে ঘরে ওর মগজে এই বলছি রাজা ছাড়া পাবে সহজে ছাড়া পাবে কি বলছি
বজ্জাতটাকে পেনে নিয়ে আয় নাগড়া, পিটিয়ে করব সিধে দিতে এলে বাগড়া। ঘোড়া গেল মান গেল, ইহার কি হচ্ছে? তার মধ্যে নেকা শশী ঢং করে মরছে। জবে থেকে মহারাজ ওর কথা শুনছে, রাজা মোর কাছে গামাচি গুনছে। আমি বলি কে, একটাই রাস্তা ফুর্তিতে জিতে নাও গরিবের আস্থা। পুরনো শিশিতে ঢালো নবযুগ মত, চট করে লিখে ফেলি রাজ্য পদ্ম। এইসব ফিকিরে রাজগদি ঝুলে যাবে, রয়ে যাবে টিকিরে। কবি তুই ছবি হয়ে শোকেসেতে ঝুলবি, কাকে বলি নিশাখর কানে কথা তুলবি? কাল্লায় যা, কার পাঠা মুড়া ধরে কাটছে, অনর্থ মন্ত্রীটি ফাইন্যান্স ঘাটছে, রাজকোষে তেলা পোকা কি ফন্দি আছে? মহারাজ নিয়ে গেছে কোষাগার চাবিটি, কেউ কি লইবে কানে অধমের দাবিটি? এইভাবে হয় নাকি জিত করে মরছে? ওরে বাবা বোঝেনি, ভূত আছে সোর্সে। কিছু করো মন্থরা, তুলে ধরো আমাকে। ডাক দাও আড়ি পেতে চাণক্য মামাকে, তুলে ধরো রাজ ধ্বজা আখাম্বা উচ্ছে, ধুধু আগুন লাগাও রাজনের পুচ্ছে। বাজে বকো, বন্দিটা ভেবে নাও চটপট, রাজা যদি বেসামাল গুদি নাও ঝটপট। কোষাগার চাবিটুকু বাগালে সহজে, বারবার আমাকে ফ্রন্ট পেজে কাগজে। তারপর তুমি হবে মিডিয়ার ক্যাপ্টেন, এই কথা কোনোদিন আপনি কি ভাবতেন? অ্যাওয়ার্ডের ছড়াছড়ি রোজ রাতে ফুর্তি, এক রাজা চলে যায় রেখে যায় কুর্তি, দুসরা তাতেই ঢোকে এক প্রতিমূর্তি। চেপে থাকো কানাকানি একদম বন্ধ, কেউ যেন করে না কো আমাদের সন্দ। কনকনে রাগে ভাজা ভক্তি মহারাজা, জানে না তো ওইসব ফন্দি, তার শুধু চিন্তা দিন আদিন চিন্তা, কি করে তনচু হবে বন্দি? টুসু কেঁদে অস্থির, বামুন ফকির পীর সবাই জানে আজ অক্কা, তবুও নির্বিকার অবুজ দাঁড়া যেতা বলে রাজা মারে বক্কা। রাজার থেকেও পাজি শয়তানি কার সাজি, বলে নাকি ঘোরে তার মগজে। টুসু দেখে দূরে ওই রাজা রথের ছই, বলে দাদা চন্দুত আসছে। তঞ্চক উঁকি মানে ভরাট মাঠের পানে, টুসু দেখে দাদা তার হাসছে। সরকারি উর্দি পিছে তার ছোটে ফেউ, আরে ভয় নিয়ে বাঁচে কেউ? দুধ দুধ ও বাঁচা বড় ধকলের, হুঙ্কার নকলের, টেনশন অপ্রাণ, রাজা ভয় হয় রান কুর্সি বেদক। ভয় হয় পরাজয় বুদ্ধির খেলাতে, কণ্ঠ কি হবে জয় ঠকিতির মেলাতে? আয় তবে বলি শোন কানুয়াতি ফন্দি, আমার বুদ্ধি জালে রাজা হবে বল। আলতার শিশি এক লুকিয়ে দে মোচড়ে, সেই শিশি ভেঙে দিবি টুক করে মোচড়ে, যেই আমি মারবো হুঙ্কার ছাড়বো। আমি যাই নিদ্রা রাজনকে ফাঁসাতে, আচ্ছা ঘন্টা বাজাস কানে, রাজা এলে বাজা বাজা খালি ফাঁসাতে। ও কিন্তু রাজন সে তার চোখ পড়ে পোক্ত, ফের রাজা হেরে গেলে রাষ্ট্রীয় শক্ত, কিংবা আমায় মেরে যদি তোর হয়েছে সব কেরামতি শেষ, সব খেত তাহা ফেত। থোড়াই দম্বে রাজা পেলে তুই অক্কা, কেন রাজা দম দাগে যুদ্ধের ঠক্কা, কেন জলে খেতি বাড়ি লালসার অগ্নি, প্রজা বলে অনাহারে ডিফেন্সের অগ্নি, চারিদিকে হাহুতাশ দাবি দাওয়া আরজি, নদী আছে গায়ে সেজে প্রজাতে অ্যালার্জি। কানা রাজা বাঘ সাজা, পাকা চোখ ফোটে না, দুপুরে চোখের জল দুনয়নে ফোটে না। কোথা গেল দঞ্চ? মাথা গুজে লুকিয়ে ভক্ত মারব তোকে ফরিজন শুকিয়ে। বলিহারি মহারাজ, দাদা আছে ঘুমিয়ে, মার্জনা পর প্রভু দয়াবান তুমি হে। আরে দয়া মায়া উবে গেছে, শুধু চাই প্রতিশোধ, স্ফটিক বাদর বেজে বানিয়েছে নির্বোধ, ডেকে তোর হেঁকে তোর, নয় তোমার জুতিয়ে পিটিয়ে করব সোজা গোলবাজি ছুটিয়ে। উরি বাবা, কাঁচা ঘুম ভাঙলেই হুঙ্কার, পুড়ে যাবে খসে যাবে স্বর্ণ লঙ্কা, পায়ে পড়ি মহারাজ হে ত।
ঘন্টাটি বাজা কানে ঘুম থেকে তোলনা আমি ব্যাটা মহারাজ নই আমি ফেললা দেখে বল নেই মানে কচু কাটা করব অনুগত হবে না খুঁজিয়েই মারব কেরে বেটা ঘুম ভাঙালি চারদি দুধে ভাতে ঘপিস ঘপিস আজকে ছুটি নেই তো অফিস ঘুমুচ্ছে সেই জাগালি বাজিয়ে ঢাক বাদ দি দাদা আমি মার্জনা করে দাও বোনকে কি করে মানায় বলো এতটুকু বিরক্ত তাতেই কি প্রাণঘাতী চাপড়ে নিলে বলে মারলি আবার বকাসুর বললি কি বেরিয়ে তুই বাপরে কারে দেখি আদ ঘুমে পেট দেখে ভাবলাম বকাসুর পেন্না মহারাজ ক্ষমা চাই বেকসুর এটা কি করলি তুই একটা গোবর গুই তলোয়ার দিয়ে মুখ ফেটছো মানে মারছো তো বাঁচাতে কি পারছো আরে এত রেগুলার আমাদের ফার্স্ট টাইম নয় তো ফার্স্ট টাইম ভাই বলে রেগুলার লড়ি ক্যাজুয়ালি খুনটুন করি কি মিথ্যুক বেটা শব্দের ঘন ঘটা মেয়েই ফেলবো তোকে রেগুলার খুন রেগুলার রেগুলার খুন খুন রেগুলারও বেঁচে ফেলি সিংহা আছে মহারাজ সিঙ্গারা ও সিঙ্গারা খাইয়ে মারে বোন খাইয়ে ছি সিঙ্গা সিঙ্গা নট সিঙ্গারা সিঙ্গা খানি ফুকে স্নেহে প্রাণ আনি পিত দেহে ইদার রায় বোধ মাথাটা গেছে বোধ বলে অ্যানাটমি গুলে বুঝি খেয়েছ কেটে দিলি কুচি কুচি ছপিসে প্রাণ পাখি গেছে উড়ে দলীয় পতাকা বুড়ে রেখে আয় মোর পার্টি অফিসে ছুঁয়ে দিলে জাদু কাঠি টুসুরে প্রাণ পাখি আনচান করে বুকে আসবে বোনামার মহারাজ আবার উঠবে জেগে আপনাকে দেখে হি হি হাসবে হবেন সেই কথা তো উন্মাদ যত কাজ করে দেখাবি তো নাকি এখানে ইঙ্গিতি অসাধারণ কর্ম সংস্কৃতি হুসু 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 আয় তো ফিরে টুসু তুড়ুক নেচে ওট বিড়বিড়িয়ে ঠোঁট উঠবি ডেকে দাদা আদমনিতে পড়লে তখন নাচ দেখাবে গাধা রাধা এক মিনিট ওয়ান টু থ্রি যেমন জীবন তেমন রবে দিলে ওই সিংহাসন টান আর যদি তুই নাই দিস ভালো কথা বুঝে নিস কুলে ঘর দিতে হবে সব দল না না সে কি সামান্য সিংহাসন চেয়েছিল শাহরুখ খান তাও আমি দিয়েছি ফিরিয়ে তবে নে জিরিয়ে দেখো দেখছিস তো ফিরিয়ে আছে খুঁজে যাবে চ্যাংরামি অত মহারাজ আমি সুপ্রিমো অন্তর্যামি নাও তবে জাদু লাঠি দরিদ্রের জাবর কাটি হাজারখানি মুদ্রা পেলে পড়তে যাবে গায়ে ছেলে হাজার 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 বড় ছোট্ট দাম কোষাগারের মস্ত চাবি দেখছি তুলে হাতে দেখো সুখে থেকো মালিক এবার যে মুগ্ধ হবে না বকুন মানে আদর করে ডাকবে পড়ে ও মাই ডিয়ার সো গুড সো গুড যাচ্ছে দেখ
ভাঙাচোনা টেরা পাকা মোটা গোল ধরাচোনা মস্ত বুঝবে সেটাই রাজা স্পষ্ট বলি ধসরি তো বিধ্বস্ত আসিতেছে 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 ধরিত্রী কাঁপিতেছে মুখে হাসি ভাসিতেছে আনন্দে কাঁপিতেছে থর থর আমার বর কি করে এলো কে জানে মারা না যায় তো অনেক প্রাণী ওর কাছে এসেছিল এই সিংহা সিংহা শোন এর গুণ মৃত সঞ্জীবন প্রজাদের মন জয়কারী নিদে নেহা সরকারি খোদার ওপর খোদকারী $1,000 বোধ করে এই দেখো ম্যাডাম উঠিয়েছে কলার $1,000 আরে শুধু বিনিময় করে এনেছি এ সিংহা শুধু কোষাগারের চাবি আর কিচ্ছু নয় আমি ফেন্ট করবো বলায় রাজকোষের চাবি তাই দিয়ে মৃত সঞ্জীব তাও যদি নাজে জোড়া কাটতো দক্ষা কিছু দুঃখ দূর করা যেত নাচের বদলে নরম এত কি কি করলে হে প্রাণনাথ কোষাগার খুলে দিলে লুটেপুটে চলে গেলে আগ্রা আবার যাচ্ছে খুলে কি আমি তো বলবো রাজন কন দিও না ফালতু গাজন ঠিক করেছ কোষাগার খুলে দিয়ে সিংহ হাতে তোমার লাগছে তোমার অবশেষে জয়ী হয়ে ফিরেছ দেখাবে না বুঝি কি এমন পেয়েছ তোকে কেন বজ্জাত মেয়ে ছেলে সোজা ধরে দিতে হয় জেলে কাম হিয়ার হাবি কি আছে এতে তাহলে তোকে মারি সালার বিয়ে পরশু যাওয়াটা দরকারি কাকে বাড়ি কাকে বাড়ি বাড়িতে না আজ আসতেছে সে জমে এসো বকুল
এই চাকু মেরে তোমার বুকে, আরে দাঁড়া বাঁচিয়ে তুলবো সিঙা ফুকে, তারপরে তে দলে দলে আসবে লোকে দেখতে চলে তোমায়। পেস্ট্রি হওয়া আর কে বড় থামায়, মানতে হবে ডার্লিং, মানতে হবে দম আছে ফান্ডার, আবার একটা ঐতিহাসিক ব্লান্ডার। এখানে বসি আর জাস্ট আ সেকেন্ড বেবি, ওকে নাও ওয়াট কাম অন টু কাম অন থ্রি কাম অন। ভয় নেই ভয় নেই, এইবারে মন্ত্র, তারপর ফুঁকে দিয়ে যন্ত্র, বকুলকে বাঁচিয়ে দিয়ে তুলব। বকুল বকুল বকুল, আয় তো ফিরে বকুল, তুরুক নেচে ওর বিড়বিড়িয়ে ঠোঁট, উঠবি দেখে রাজা আজা বেরি যান আজা। বলি এক্সপায়ারি ডেট কিছু আছে নাকি? নইলে তো পুরো ব্যাপারটাই ফাঁকি। উঠছে না তো, উঠছে না তো নড়ে, একদম ঠান্ডা বডি, মানে বাজাবো একটু বেশ জোর করে। অতঃপর ভোগে গেলেন রাজার ইয়েটি, প্রাণপথে ফুস যেন বনের টিয়েটি, মহারাজ হতবন্ধ ঠেকেছেন ফের, যতক্ষণে বুঝলেন হয়ে গেছে দেব। খেতে থাকুন বোতলে রাখুন, শেষ মেশ কোষাগার খুলে দিয়ে খেলো কেস, তঞ্চক ফের মূলে দিল কান, তরোয়াল খোল মাথা কেটে আন, হুঙ্কার ছেড়ে একেবারে কুরুক্ষেত্র বাঁচিয়ে দেব তোরে। কবে হবে শেষ এই নন ভয়ের? শুধু ছিলি তুই আজ ফোটা জুই, সন্ধে সকাল ভোরে ভোরের হরিণি লেনিন সরণি উঠে গেলি ফ্যাট করে, আমি খান খান কান্না পাচ্ছে মন আঞ্চার, সিঙা না ফালতু গড়িয়া ফালতু, যেখানে থেকে বাজা ধরে আন, তুলে নিয়ে যা পাহাড় চূড়োয়, শূন্য দুদিন ভাজা ভাজা করে তুলে ছুঁড়ে ফেলে দে সাগর জলে, বধুকে আমার হারিয়েছি আজ কি গেড়া তলে, কি কান্না, রান্না বান্না বন্ধ, রাষ্ট্রীয় শোক, ভুলভাল বুঝিয়ে ঘরে দাঁড় করিয়ে এক লাখ শেষ হবে চামারি, অবশেষে পাবে মুচি আক্কা, নালে সে তো আমারি খ্যাঁচ করে লেগে গেল খ্যাঁচকা, রোজ পাকা পেঁপে খাই দু বেলা কুস্তি রোজ রাত, থাক সোজা দেশে থাক, কাজ নেই বাজে বাতে, তঞ্চককে ধরে এনে ফেলে পাহাড়ের কোণে সোজা ফেলো বঙ্গোপসাগরে, এক কথা বলে যাচ্ছি না গাড়ে, পাহাড়ে তুলে দুদিন বাদে ফেলে দে জলে, দেখি বেটা বাঁচে কি ছলে। সঙ্গে গেল ঝুঁকে, উঠে তুলো বন্ধ জন্য আরে রে তো।
মধুম শব্দ কঠোর শাস্তি পাবে আজ তঞ্চক হবে জব্দ বেসাল গেলে ধরলো পড়া পড়লো ধরা উত্তেজিত ভেরি সরি বিশাল জালে পড়লো ধরা বিরাট বড় রুই তঞ্চকের বাড়ি ঘিরে উত্তেজিত উচ্চশিরে দাঁড়িয়ে গেল সৈন্য উফ কি ভীষণ বন্য জালটি ছুড়ে এক লক্তে ফেললো ধরে যাপতে যুক্তে পড়লো বগা ফান্দে ইয়া বড় পিপে পুরে উঠিয়ে দিল কান্দে চললো নিয়ে পাহাড় চূড়ে পিপে সমেত বন্দী খোকায় নামিয়ে রাখলো একেবারে উচ্চে এদিকেতে বন্টি কেঁদে রাজ্যখানি ভাসিয়ে শুধু দিচ্ছে ওদিকে রাজা অস্থির মতি হয়ে যাচ্ছেন যেমন যেন ক্ষিপ্তে ভুল বকছেন চুল ছিঁড়ছেন রাজকর্মে একদম নেই লিপ্ত খালি ভাবছে এদুনি তানশীল গান গাইলেই নামবে বুঝি বৃষ্টি নিজ হাতে খুন ওহে নির্গুণ বুদ্বুদ দেশে নেমে এলো অনাসৃষ্টি বদ্ধি ডাকবো
নাকি কেড়ে নেব গদ্দি, যা কিছু করতে হবে চুপচাপ আর চলবে। সব থেকে আগে তঞ্চককে ধরে কুচকুনে কিনে নেব গোছাগার চাবি, হাতে এলে টাকা বিরোধিতা ফাঁকা, রাজা হতে পেশ করবই মোর দাবিটি। যাই তবে পাহাড়ে। ছুটে চলো অধীরত, ব্যাগ ব্যাগে হাড় গো কোষাগার চাবি চাই, গাই ছোটে সত্য দেখে টিপে অন্দরে খোকা বসে চেল্লা, অধীরত ভাবে দাও মেরে দিল পেল্লা। অধীরত কাছে আসে দেখে পিপে বন্ধ, চাবি আছে তার কাছে, রাতে নেই সন্ধ। তঞ্চক দুর্বোধ আগে ভাগে বন্দী, খুলবেন না প্লিজ হয়ে আছি বন্দী। অধীরত ঘাবড়ায়, এ আবার কেস কি, ভেতরেতে বসে খায় কুমড়োর ছেঁচকি, নাকি আর বেরুবে না, চাইছে কি বুঝকে, এতদূর উঠে এসে ঠ্যাং গেল মোচকে। ঠক ঠক করা ঘাত বিদঘুটে পিপে প্রাণে ভারী ইচ্ছে, কবে যে সে দ্রুপতি, কবে হবে দ্রুপতি, কবে হবে দ্রুপতি, কবে হবে দ্রুপতি। শুনছ এ তঞ্চক ভাই, ওটাটার চাবিটা মোর চাই, দাও না আমায় ভাইটি। এখন হবে না, দাবা খেলছে নল মাইটি। উর্বশীরা কাপড় কাছে, সোনার ডালের উপর গাছে হীরের বাঁদর বসে আছে, সেই রকমের গাছের নিচে বসে এখন খেলছি দাবা আমি এবং জগৎ বাবা। একবার ঢুকে দেখে বেরিয়ে যাবে তো বলো, তবেই তালা খোলো। একবার তোকে পেলে হলো প্রমিজ, না না তারা উনি করছি আসতে বলছি, সোজা ঢুকে নেমে যাবে লিফট আছে ডাইনে, ডাইনে মুক্ত সুইচ আছে, টিপে দেবে নাইনে, সোজা যাবে তীর্থে, দেখা হলে ফিরে এসো, বেলা হবে ফিরতে, এক ঘন্টা ম্যাক্স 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 ম্যাক্স। এই এক মিনিট, ভুলে যাচ্ছ কি কিছু, টোল ট্যাক্স কত করতে জমিয়েছিল সোনা একটা জেনে দিল, ঠিক বুঝে পাঁচটা, আচ্ছা ঠিক আছে তুমি নে, যাও অনেক কাজ আছে। মাগুর তো নয় হাঙর পাবে, যত সাগর জলে যাবে, পিপে চড়ে হামলাবাজ, যা ডুবে যা অব্দ আজ, ধিনতা ধিনা তা ধেই ধেই, স্বর্গে যাবার রাস্তা এই। যদি না আছি
যাবে হা অধিরাজ গেছে চাবি আনবে অভিজ্ঞ এটা তো মানবে চাবি কাচি খাবো সাম্রাজ্য খসে খুলে পড়ছে বসে থাকো চুপ করে তাই করে আসছি আমি তো নয়ন জলে ভাসছি বকুল প্রমাণ করবে কি দিয়ে এ তো ভূত আমি দঞ্চক চক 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 চকে দঞ্চক পুরি বাবা এ তো বাড়াবাড়ি মানুষ তুমি ফেলেছিলে সাগরে ভেবেছিলে তুমি যাব না তারে চলো পড়ে হাত ধরে কাছে এসে সোনার আমর মেয়ে বাই দশান্ত খালি পেটে নাই আলার রোমাঞ্চ আমর মেয়ে তারপর পরিরা জমকানো পোশাকে দিল মুড়িয়া সাথে দিল সোনা দানা পরিয়া আমারে দিল জল রাজ করিয়া বলবো কি আহাজনের সে পরি বাহার তোমার বোধ করি যাব আমি যাবই সমুদ্রেতে যাব আমি যাবই আমি আমি যাব না যাব না যাব না দাঁত মাজনি চোখে বিছুটি সকালবেলা কোন বিছুটি লাগলো আজি হ্যাঁ গো এই যে তুমি না বাপের বাড়ি ভাগো যাচ্ছি এখন জলের তলায় জল পরিরা পুচ্ছ হেলায় রাত্রিবেলায় হেলা পড়ে দাঁড়ে উত্তেজনার গুচ্ছ উদ্যত যত ফর্তি ফর্ত রাজ ধর্ম তুচ্ছ আচ্ছা আমি যাই সাবধানে থেকো বাই দঞ্চকি দিল যাবি বকুলে বিপদ তো বাড়ছে তবে বকুলে রাজা রাজা ফের বকুলের গাড্ডায় আমিও যাব আমিও যাব ওই আড্ডায় অর্থ সম্মান
সবই তো সেখানে, আমাকেও যেতে হবে ওখানে। খুব তো যাচ্ছ নিজে একা, আমি কি করব আশ্চর্য একা বোকা। দেখেছ একটু তো যাবো একা, লাইফটা না পাপড়ের মতো শেকা। আচ্ছা চলো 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 ট্যাক্সি ডাকতে বলো। চলো রাজ কন্যা লাবণ্য বন্যা, চলো পরি হেসে হেসে পড়াবে যে বড়মালা। রাজকাজে না বড় জ্বালা, উত্তেজনায় ফুটছে বুকের কলজে, জলপরীদের কথাই কেবল বলছে বন্দিখানা। দেখলে আমার তাহলে ছপাং করে ছাপিয়ে পড়ি চলে। আমি সেই জলপরীদের দেশে, জলপরীদের দেশে চললাম চললাম। যখন পড়বে কবলে ক্ষুরধার বুদ্ধির ছোবলে, ফসকাবে প্রাণপ্রিয় গদি অত্যাচারী হও যদি। জেনে রেখো আলো আসে ভেসে প্রবঞ্চনার রাত শেষে, খেটে খাওয়া দিন গুজরান গেয়ে যাবে মানুষের গান। শুনতে পাচ্ছ সমুদ্রের ধারে।
থেকে হাওয়া, দেশ ছেড়ে পালাবে সব, আর নয় তো উল্টো গানটা গাওয়া। তঞ্চক বীর বিক্রমে অত্যাচারী প্রবঞ্চকে ফেলি ধরা ধামে, কি কেলান কেলালো রে বাবা, যেন বাঘে মারে থামা। আরে কে সে কালো, কে হেতু, সবাই চিনে রাখো আমি ফণিকেতু। আমি তো সেই কবে থেকে ছন্দের রাজা, কলেজ লেভেল থেকে ওকে ধরিয়েছি গাঁজা। দাদা দাদা জন বন্দন লহ হে ফুল চন্দন চোখে আসে ক্রন্দন মহাবুধি শোভানন্দন বসে থাকু নীল বোধি ছেপে ছুটে এই গেলি গুণি গুণি জন বন্দন লহ হে ফুল চন্দন চোখে আসে তুই রাজা হবি বসবি সিংহাসনে, কি আছে তোর মনে খেয়ালি বন্ধ কর, থাকছে না ধৈর্য, ফের ইহরা পরিষদ, ফের শুরু চৌর্য। তদুপরি অন্যায় হরণ চৌর্য, মিথ্যা শান্তি ঘরে বাড়ায় সৌর্য। কি কথা বলো গো তুমি, হেয়ালির মানে সহজ সরল মতি লোকেরা না জানে। আমিও তো ঠক ঠকিয়েছি সব, তাহলে কি করে ঠকি রাজা হবে, জনতার কাছে গিয়ে জোর করে মানুষকে মুখ দেখাবে কি করে। কিন্তু তুমি যে রাজাকে ঠকিয়ে দেশটি মদের দিলে যে বাঁচিয়ে, উপায় ছিল রাজাকে হঠাতে হাঁটতে হলো এই রাস্তাতে, তুলে ফেলে দিয়ে রাজার গদি আবার আমি কষি যদি, সেই তো ব্যাপার একই হলো। তাহলে হবে কাকু, সমাধান চাবি কাঠি রাজছত্র ভেঙে পড়ে বুঝি, আসল লোকটিদেরও খুঁজি, সৎ প্রজাবৎসল বিনয়ী মানুষের অধিকারে সিংহাসনে চড়াও তারে, বেছে নাও নিজের অধিকার। তবে রাজদণ্ড, রাজদণ্ড
সে তো অপমান। রাজদণ্ড অপকণ্ড পিঠের পাণ্ড বাসণ্ড দণ্ড মুণ্ড কর্তা আমরা আমরা হলাম প্রকাণ্ড। রাজদণ্ড অপকণ্ড পিঠের পাণ্ড বাসণ্ড দণ্ড মুণ্ডের কর্তা আমরা আমরা হলাম প্রকাণ্ড। তোমরা চাইলে আমরা চাইলে আমরা চাইলে নামিয়ে আনবো আসন দেখে ভাগ্যকে। আমরা চাইলে সাজিয়ে দেবো রাজার পদে কাতকে। আমরা চাইলে নামিয়ে আনবো আসন দেখে ভাগ্যকে। আমরা চাইলে সাজিয়ে দেবো রাজার পদে কাতকে। আমরা চাই আমরা চাইলে আমরা চাইলে ঘুরিয়ে দেবো উদ্যানে এক ঘটাবো। আমরা চাইলে যত সে আগে বক্তাদের পাঠাবো। আমরা চাইলে ঘুরিয়ে দেবো উদ্যানে এক ঘটাবো। আমরা চাইলে যত সে আগে বক্তাদের পাঠাবো। আমরা চাই আমরা চাই আমরা চাইলে লাজকুটিয়ে দৌড়বে ভাই চিৎকারে। আমরা চাইলে টাকলা গাবো বজ্র ভীষণ ধিক্কারে। আমরা চাইলে লাজু দিয়ে দৌড়বে ভাই চিৎকারে। আমরা চাইলে টাকলা গাবো বজ্র ভীষণ ধিক্কারে। দেখে আন ঘরের খোকা এবং খুকি সকলে এ কথা সত্যি যেন হয় না কো জয় নকলে। নমস্কার, আপনাদের অত্যন্ত ধন্যবাদ আমাদের এই নাটকটি দেখার জন্য। এই নাটকের এই গল্পটা সুকুমার রায়ের পাজি পিটার গল্প অবলম্বনে নাট্যরূপ দিয়েছিলেন কমলেশ্বর মুখার্জি এবং পদ্মনাভ দাশগুপ্ত। আবহ সুদীপ্ত ঘোষ, সুদীপ্ত আমি চাইব তুমি একটু মঞ্চে উঠে এসো। আরেকটা কথা, এবং ডিরেকশন ওঙ্কার প্রসাদ ঘোষ। ওঙ্কার এই মুহূর্তে কলকাতার বাইরে, ওঙ্কার তাই এখানে আসতে পারেনি। আর আরেকটা কথা বলার, যে কণ্ঠ ওই আবহে যে কণ্ঠ দিয়েছে তার মধ্যে শ্রীকান্ত আচার্য এবং শুভমিতা আছেন, আমাদের দলের ছেলেমেয়েরা সবাই আছেন। আমি সবাইকে একটু পরিচয় করে দেবো, প্রত্যেককে একটু নাম বলতে অনুরোধ করব। সুমিত রায়। নবকুমার ব্যানার্জি। নবনীতা দত্ত। পৃথা ব্যানার্জি। শ্রীদীপ চ্যাটার্জি। শোভন মাইতি। শ্রমণা ঘোষ। অর্জুন দাশগুপ্ত। অর্ঘ বোস। শান্তনু মণ্ডল। অদ্রিজা ভট্টাচার্য। পদ্মনাভ দাশগুপ্ত। প্রজ্ঞা দত্ত। সুচিস্মিতা হালদার। লিপিকা চ্যাটার্জি। নারায়ণ গায়ন।
আনন্দ মিত্র, অভিষেক সিং, কিঙ্কিনী দাশগুপ্ত, সুরজিৎ রায়, সুদীপ্ত ঘোষ, আমি গৌতম পুরকায়স্থ। ধন্যবাদ। অলোকদা, হ্যাঁ, আমাদের মেকআপে অলোকদা এবং লাইটে দীপঙ্কর, ওদের ছাড়া আমাদের আমাদের এটা বোধ হয় 34-35 নম্বর সে দীপঙ্কর তার খুলছে, এখন খুব ব্যস্ত আছে, তাই হয়তো মঞ্চে আসতে পারবে। দীপঙ্কর তুমি প্লিজ, আচ্ছা তুমি হাত তোলো, তুমি তো হাত তুললেই আমরা অনেক কিছু ভাবি। ধন্যবাদ। হ্যাঁ, এবং কস্টিউম আমাদের করেছে পৃথা মুন, যে রানীর ভূমিকা অভিনয় করেছে। ধন্যবাদ। ব্যাকস্টেজে আমাদের অনেকেই আছে, সুরজিৎ, চন্দ্রিমা, চন্দ্রিমা একটু যদি স্টেজে আসা যায়, শ্রেয়া, বুবু, জয়দীপ মণ্ডল, শর্মিষ্ঠা, এই অলোকদা আমাদের মেকআপ ম্যান। ধন্যবাদ, শুভ সন্ধ্যা। ডব্লিউবিএমকে আমাদের শৈলশিকের তরফ থেকে অনেক ধন্যবাদ আমাদের এরকম একটা পারফরমেন্স করার সুযোগ করে দেওয়ার জন্য। আর আজকে অনেক রকমের প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা শোটা করতে পেরেছি, কারণ আমাদের কিছু নিজস্ব ব্যক্তিগত জায়গায় আমাদের গোছানো একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের যদি সত্যি ভালো লাগে তাহলে একটু সবাইকে বলবেন, জানেন তো একটা গ্রুপ থিয়েটার, সেটা চালানোর জন্য কত রকমের পরিশ্রম করতে হয়। সবাই ভালো থাকুন, শুভরাত্রি, ধন্যবাদ।